হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে আমার ব্লগে শেয়ার করব আমি কিভাবে ফ্রিজ অর্গানাইজেশন করি বা আমি ফ্রিজে কিভাবে জিনিসগুলো গুছিয়ে রাখি আপনার ডিপ চেম্বারে আর নর্মাল চেম্বারে। প্রথমে আমি ডিপ চেম্বারটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এর মধ্যে আমি প্লাস্টিকের পলি ব্যাগ বিছিয়ে দিয়েছি কেটে সমান করে, যাতে অনেক সময় আমরা মাংস রাখতে গেলে মাংসের রক্ত কিংবা মাছের রক্ত পড়ে, যার কারণে আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারেন। আর আপনার বারবার ফ্রিজ এরিয়াগুলো পরিষ্কার করতে হবে না। তাই সব জিনিস রাখার আগে এইরকম পলি ব্যাগ কেটে প্লাস্টিকের বিছিয়ে দিবেন। সো আমি প্রথমেই এখানে মুরগিগুলো এক পাশে রাখবো। আমার হাতে কালার লেগেছে, ওইদিকে ধ্যান দেবেন না কেউ। ফুড কালারটা পরিষ্কার করতে গিয়ে হাতে লেগে গিয়েছে। আমার জিনিস রাখা শেষ ডিপ চেম্বারে। আর এখানে আমি মুরগি রেখেছি। দেন এগুলো হচ্ছে মুরগির মাংসের গিলা, কলিজা। আর এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্যাকেট। আর নিচে আছে গরুর মাংসের প্যাকেট। আর এই এক পাশে আমি মাছ রেখেছি সব। আর এইখানে রেখেছি নারকেলের প্লেট আর বুট সিদ্ধ করে রেখেছিলাম ওইটা। দেন আমি এখানে হাতের নাগালে পাওয়ার মতো রেখেছি সজেস। আর এখানে হচ্ছে চিজ। আর এখানে আমি কাবাব রেখেছি। আর এই যে আইসক্রিম আর একদম পরোটার প্যাকেটটাও রাখবো আমি এখানে, কারণ এগুলো ডিপে রাখতে হয়। অলরেডি নরম হয়ে গিয়েছে, আমি ফ্রিজ পরিষ্কার করার সময় নামিয়ে রেখেছিলাম। তো এই যে আমার হয়ে গেছে ডিপ চেম্বারটা গোছানো। আপনারাও বাসায় এভাবে আপনাদের ফ্রিজটা গুছিয়ে রাখতে পারেন। এই যে ফ্রিজ থেকে প্রথমে আমি নর্মাল চেম্বার থেকেও সবগুলো নামিয়ে রেখেছি। আর এটাও আমি ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়ে এখানেও পলি ব্যাগ বিছিয়ে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। কারণ এইভাবে করলে হয়টা কি, আপনি জাস্ট শুধু এক সপ্তাহ হোক বা 10-12 দিন এরকম হোক, আপনি পলি ব্যাগটাই ফেলে দিলে দেন আরেকটা পরিষ্কার থেকে পলি ব্যাগ দিলে হবে। আর ফ্রিজে আপনার একবারে মুছলে প্রায় 1 মাস পর্যন্ত ঠিক থাকবে। আমি প্রথমেই ডিমের স্ট্যান্ডে ডিমগুলো রেখে দিয়েছি। আর এখানে যে এগুলো কিশমিশ, পেস্তা বাদাম আর পিছনে চকলেট সিরাপ আর এই যে সসের বোতল সব। আর এদিকে রাখলাম সয়া সসের বোতল। আর এখন আমি রাখবো আমার কেকের আইটেমগুলো এক পাশে। অরেঞ্জ এসেন্স, রেড ফুড কালার, येलो কালার, গ্রিন কালার। এই যে ফুড কালার লেগে গিয়েছে হাতে আবার। এটাও রেড ফুড কালার, আরেকটা কোম্পানির। এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। আর বাটার। আর এটা হচ্ছে টিউব, আমি এটা দিয়ে কালারটা নিয়ে কোটা দেবো। আর এই যে তেঁতুলের আচার।
আমি এখানে কোকো পাউডার রেখেছি, এই জায়গার থেকে কিশমিশ আর বাদামের এখানে রেখেছি, আর রেখেছি বেকিং পাউডার, বেকিং সোডা আর ড্রিঙ্ক পোকারি। আর এখন রাখবো আমার লিকুইড দুধগুলা, এই যে দুধের প্যাকেট। উপরে একটা রাখলে অনেক জায়গায় সেফ হবে। আর এই নিচে আমি সবগুলো শুটকি রেখেছি, যত আইটেমের শুটকি আছে সব আমি ভিতরে রেখেছি। আর রাখছি আচার, আমি এখানে এখন রাখবো আমার পেস্ট করা আদা, রসুন, এদিকে টক দইয়ের বক্স, আর এই যে সরিষা বাটা, বাদাম আর কিশমিশের পেস্ট, আর এটা হচ্ছে জেলাটিন। এটাও কেকের আইটেম, তাই আমি এই সাইডে রাখছি। আর এই যে এগুলো হলো প্যাকেট খুলে, আপনার কাছে যদি এরকম এক্সট্রা কাপড়ের ক্লিপ থাকে তাহলে আপনি মুখটা অফ করে দিতে পারেন। চিলি ফ্লেক্স, সাবুদানা আর নারকেলের পাউডার। এখন এগুলোও সেম এভাবে রাখতে হবে। আমি এখানে রেখেছি বেসনের প্যাকেট, চাউলের গুঁড়ার প্যাকেট, দেন পিছনে সাবুদানার প্যাকেট, আর নিচে হচ্ছে নারকেলের গুঁড়ার প্যাকেট। আর এখানে রেখেছি যে কিশমিশ, বাদাম, বেকিং পাউডার, বেকিং সোডা। আর এই পাশে রেখেছি আমি এই যে তরি তরকারি, আর নিচে রেখেছি দুধের প্যাকেট, আচার, পেস্ট করা মশলা। আর এই পাশে ফুড কালার, জুসের বোতল, চয়া সস, চকলেট সিরাপ, কোকো পাউডার, জেলাটিন, আর যেখানে ডিম আর কাঁচা মরিচগুলোও আমি এখন এখানে রাখবো এক পাশে। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে আপনি ফ্রিজ অর্গানাইজেশন করতে পারেন, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন আপনার ফ্রিজটা। আমরা ছোটোখাটো ফ্রিজটাও কিন্তু গুছিয়ে রাখলে অনেক সুন্দর লাগবে, মাশাআল্লাহ। আমি আপনাদেরকে খুলে দেখাই। দেখুন কত পরিপাটি লাগছে। আপনি এভাবে গুছিয়ে রাখলে আরো অনেক জিনিস রাখতে পারবেন। দেখলাম তো ফ্রেন্ডস, আপনারা কিভাবে চাইলে বাসায় একটা ছোট ফ্রিজও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। দেখুন এখানে আরো অনেক জিনিস রাখা যাবে। দেখলেন তো ফ্রেন্ডস কত সুন্দর লাগছে এখন ফ্রিজটা এভাবে পরিপাটি করে গুছিয়ে রাখার পরে। তো কেমন লাগলো আমার আজকের এই ব্লগ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ফ্রিজগুলো আপনারা এইভাবে অর্গানাইজেশন করে রাখবেন। দেখুন আরও অনেক কিছু রাখা যাবে এখানে গুছিয়ে রাখলে, এভাবেই আরও অনেক জায়গা বেঁচে যায়, সেভ হয় আপনার ফ্রিজের অনেক প্লেস। ওকে ফ্রেন্ডস, তাহলে আজকে এই পর্যন্ত। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।